আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনার তো আমি ভালো আছি। রীতিমতো দেখতে পাচ্ছেন ওয়ালটন রেফ্রিজারেটর নিয়ে হাজির হয়েছি। এগুলো এ গ্রেডের ফ্রিজ, এটা দেখতে পাচ্ছেন অনেক ভালো একটা উন্নত মানের। আপনারা জানেন ওয়ালটন বাংলাদেশে ভালো একটা জায়গা করে নিয়েছে। আমরা তার জন্য আমরা ওয়ালটন রেফ্রিজারেটর নিয়ে হাজির হয়েছি। আর আপনারা বেশি বেশি করে কমেন্ট করতেছেন যে ছোট থেকে বড় সাইজের ফ্রিজ আমি আপনাদের দেখাতাম। ছোট থেকে বড় ডাইরেক্ট ওয়াল ফ্রিজ আমি আপনাদের দেখাবো আজকে। এখান থেকে আপনাদের একটা না একটা ফ্রিজ চয়েস হবে, কমন আপনাদের একটা ফ্রিজ কমন পড়বে। তাহলে চলুন লেটস গো, আমরা ভিডিওটি চালু করি। দেখতে পাচ্ছেন এই পাশে আমাদের অনেক ফ্রিজ আছে এবং এবং দেখতেছেন যে এই পাশেও আমাদের ফ্রিজের কালেকশন অভাব নেই। আর এই ভিডিও চালু করার আগে আমি আর কথা বলে দিই, এখানে দেখতে পাচ্ছেন দুইটা ফোন। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন 4 GB র্যাম, 64 GB সেট মেমোরি, রিয়েলমি C21। এটা পাবেন প্রথম বিজয়ী, আর এটা পাবেন দ্বিতীয় বিজয়ী 2 GB র্যাম, 64 GB সেট মেমোরি, আর তৃতীয় বিজয়ী পাবেন 5,000 টাকা। এটা কিভাবে আপনি ক্যাম্পেইনে অংশগ্রহণ করবেন তা আমি আপনাদের বলে দিই। সর্বপ্রথম আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর আমার ভিডিও দৈনিক 2টা করে ফুল ভিডিও দেখবেন। আর আপনার ফেসবুকে বেশি বেশি করে শেয়ার করবেন। এই ছয়টা কাজ আপনি প্রতিদিন ফুলফিল করবেন, তাহলে আপনার জন্য থাকছে রিয়েলমি C21 অথবা ইনফিনিক্স বা 5,000 টাকা। আপনি যেটাতে বিজয়ী হবেন তাকে বিজয়ীকে 3 বিজয়ীকে এই গিফটগুলো দেওয়া হবে। আর দেরি না করে সাবস্ক্রাইব করুন, আর যেগুলো আমি বলছি ওগুলা পূরণ করুন, ফুলফিল করুন। ধন্যবাদ। চলুন রিভিউ চালু করি। সর্বপ্রথম আমি আপনাদের পরিচয় করে দেব। হ্যাঁ, ওয়ালটন কোম্পানির এ গ্রেডের দেখতে পাচ্ছেন 2B3 মডেলের। এটা ডিপ এবং নর্মাল সমান সমান। হ্যাঁ, এটা ভালো একটা ক্যাটাগরির ভিতরে। আমি আজকে এটা সব আমি আপনাদের কী দেখে আপনি ফ্রিজটা নেবেন, ভালো খারাপ সব আমি আপনাদের টোটালে আজকে এগুলোর সাথে আমি আপনাদের পরিচয় করে দেব। আপনি যে টাইমে ফ্রিজটা কিনবেন ওই টাইমে সর্বপ্রথম আপনি দেখবেন ফ্রিজটাতে আর সরাসরি গ্যাসটা দ্বারা তৈরি আছে কিনা। কেননা আর সরাসরি গ্যাসটা আপনি অনেক আপনাদের বিদ্যুৎ সেভিং করতে অনেক সাহায্য করে। হ্যাঁ, প্রথমত আপনি এটা দেখবেন। দ্বিতীয়ত এটা 100% কপারে কিনা। এই ফ্রিজটাতে আপনার যেমন চেম্বার তার বিভিন্ন পার্টস আছে 100% কপারে কিনা। তো আপনারা দেখে শুনে সুন্দরভাবে ভালোভাবে নেবেন। হ্যাঁ, তিন নাম্বার তিন নাম্বার প্রশ্ন হচ্ছে আপনি এইখানে দেখবেন যে এগুলা গ্রোথ মোটা কিনা, এগুলা দেখবেন মোটা আছে কিনা। হ্যাঁ, কারণ এগুলো মোটা না হলে আপনার অতি শীঘ্র এগুলো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এবং এগুলো আপনার আস্তে আস্তে ফেটে যাতে আপনার করে আর কি। হ্যাঁ, আপনার অতি শীঘ্র আপনার ফ্রিজটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এগুলোর কারণে 4 নম্বর পয়েন্ট হলো আপনি যেটা আমি কিনবেন ওইটা আমি দেখবেন অ্যালুমিনিয়াম না লোহা দ্বারা বা কপারের কিনা, 100% কপারের কিনা তা আপনারা দেখে নেবেন। কারণ লোহা বা অ্যালুমিনিয়াম এটা যদি যুক্ত করে তাহলে আপনার ফ্রিজটা অনেকদিন লং লাস্টিং করবে না। 5 নম্বর পয়েন্ট হলো আপনি যেটা কিনবেন আপনার খাবার ফ্রিজ থেকে গুণগত মান থাকে আপনার প্লাস্টিক থেকে। কেননা প্লাস্টিক আপনি এ গ্রেড বা 1 নাম্বার চিনবেন কীভাবে তা আমি আপনাদের বলে দিই। আপনি যেটা কিনবেন ওইটা আমি দেখবেন এই লেখাটা আছে কিনা। হ্যাঁ, এই লেখাটা এবং খোদাই করে এরকম ছিদ্র আছে কিনা। কারণ এরকম সব ফ্রিজ আপনি এরকম খোদাই করা থাকে না। হ্যাঁ, এটা থাকলে মনে করবেন আপনি এটা এ গ্রেডের। আর মূল বিষয় হলো এই যে এটা দেখবেন এটা। হ্যাঁ, এটা আছে কিনা এটাও আপনারা দেখে নেবেন। 6 নম্বর পয়েন্ট হলো আপনার ফ্রিজে বাল্ব আছে কিনা। কেন বাল্ব আপনার একটা ফ্রিজে অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস। কেননা রাত্রবেলা কোনো কিছু আনতে গেলে বা অনেক সময় ঘরের ভিতরে অনেক সময় অন্ধকার দেখা যায়, তার জন্য বাল্বটা অতি প্রয়োজনীয়। ঠিক আছে, মোটামুটি আমি আপনাদের সব কিছু পার্টস আমি আপনাদের সব বুঝিয়ে দিছি। এখন চলুন আমি আপনাদের অল ফ্রিজ আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে আপনার 2B3 মডেলের 219/223 মডেলের ফ্রিজ। এটা অনেক ভালো একটা ক্যাটাগরির। হ্যাঁ, এটা মিডল এবং যৌথ ফ্যামিলি এটা ব্যবহার করতে পারবেন, কিন্তু সিঙ্গেল ফ্যামিলি এটা ব্যবহার করলে বেশি বড় যাবে। হ্যাঁ, এটা মিডল এবং যৌথ ফ্যামিলি সবাই ব্যবহার করতে পারবেন। এটার বর্তমানে প্রাইস আছে 38,000 টাকা। আমাদের শোরুম তেলে ডাইরেক্ট 5,000 টাকা ডিসকাউন্ট, ডাইরেক্ট 5,000 টাকা ডিসকাউন্ট এই ফ্রিজটা নিলে। এটায় দুই কালার আছে, দুটোটা সেম ফ্রিজ। ঠিক আছে, এ দেখতে পান দুই কালার। চলুন আমি আরও কোয়ালিটি ফ্রিজ দেখাই। দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে ফ্রিজে অনেক কালেকশন আছে। হ্যাঁ, আর আরেকবার কমেন্ট করছিলেন যে 348 লিটারের ফ্রিজ নেবে, তার জন্য লাস্টে ওই ফ্রিজটা দেখাবো। ঠিক আছে,
তারপর আমি আরেকটা ফ্রিজ দেখাই, এটা কারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার সিঙ্গেল এবং মিডলের ভিতরে, তাদের জন্য এটা পারফেক্ট হবে। হ্যাঁ, এটা 100% কপারের, কানগুলো অনেক সেভ করতে সাহায্য করবে। এ গ্রেডের 2A3 ফ্রিজ এটা, মানে 1A3 মডেলের ফ্রিজ এটা 176 লিটারের। হ্যাঁ, মোটামুটি ক্যাটাগরি হিসেবে আমার কাছে ভালোই লাগছে। দেখেন আপনারা সম্বন্ধে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটাতে পার্টস পুর্স 100% কপারে আছে। হ্যাঁ, এটার বর্তমান প্রাইস আছে 34,500 টাকা। আমাদের শোরুম কিনলে ডাইরেক্ট 5,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, ডাইরেক্ট 29,500 টাকা পড়বে। এটা দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির 2A3 মডেলের ফ্রিজ এটা। হ্যাঁ, এটা 176/213 লিটারের ফ্রিজ এটা। আপনারা দেখেন সম্বন্ধে বেশ অনেক একটা ভালো একটা কোয়ালিটির ফ্রিজ এটা। আমার কাছ থেকে এটা বেস্ট লাগছে। এটা আপনার মিডল এবং এটা সিঙ্গেল, যৌথ এবং মিডলের ভিতরে যারা আছেন সবাই এটা ব্যবহার করতে পারবেন। আমার কাছে এটাও ভালো লাগছে। হ্যাঁ, এটাও 100% কপারের। এটার বর্তমান প্রাইস আছে 37,500 টাকা। আমাদের শোরুম দিলে ডাইরেক্ট 5,000 টাকা ডিসকাউন্ট। এটা দেখতে পাচ্ছেন 2.0 মডেলের ফ্রিজ এটা। আর আমরা আজকে যে দামগার ডিসকাউন্টগুলো দিতেছি, আপনারা আরও দু একটা শোরুম বা দু একটা ইয়ার দেখে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমরা যে ডিসকাউন্ট দেবো অল বাংলাদেশ যেন মানুষ আমাদের চিনে, সততার সাথে 100% আমরা ব্যবসা করতে পারি, তার জন্য আমরা এই ডিসকাউন্টগুলো দেওয়া আর কি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন 2.0 মডেলের 244/250 লিটার ফ্রিজ এটা। হ্যাঁ, এর দেখতে পাচ্ছেন সম্বন্ধে আর শস্যে গ্যাস দ্বারা তৈরি এটা। হ্যাঁ, 12 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি। হ্যাঁ, আমার কাছে তো এই যে বিয়ার্স, এই যে আমি একটু আগে আপনাদের প্লাস্টিকগুলো দেখালাম। হ্যাঁ, আমি আপনাদের সব ফ্রিজ আজকে দেখাবো সুন্দরভাবে ঠান্ডা মাথা আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফুলফিল করুন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটাও অনেক বড় বিশাল জায়গা। আমার কাছ থেকে এটা খারাপ না, এটাও ভালো। হ্যাঁ, এটা মিডল এবং জ্যোতি মিললি সবাই ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটার বর্তমান প্রাইস আছে 40,000 টাকা। আমাদের শোরুমটি নিলে ডাইরেক্ট 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র পড়বে 35,000 টাকা। দেখেন আমি আপনাদের কালারটা দেখাই, দেখেন কত বড় ফ্রিজ এটা। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় দ্রুত সাবস্ক্রাইব করুন আর মোবাইল ফোন জিতুন, ঠিক আছে। আর দেরি না করে সাবস্ক্রাইব করুন, মোবাইল ফোন জিতুন আর 5,000 টাকা জিততেন। প্রথম বিজি পাবেন 4GB র্যাম 64GB সেট মেমোরি, দ্বিতীয় বিজি পাবেন 2GB র্যাম 64GB সেট মেমোরি ইনফিনিক্স, আর তৃতীয় ব্যক্তি পাবেন 5,000 টাকা পাবেন। আর দেরি না করে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে বেশি বেশি করে আপনার ফেসবুকে শেয়ার করুন আর ফুল ভিডিওটা করুন। আর এক ব্যাগ কমন করাতে আমি এই ফ্রিজটা রিভিউতে আনছি, কেননা এত বড় ফ্রিজ আপনার এখন মানুষ চানা, ঠিক আছে। এখন ফ্রিজের অনেক বাড়তির দাম, তার জন্য এত বড় যে আমরা ফ্রিজ রিভিউতে আনি, তার জন্য বাইরের কমেন্টে আমরা এই ফ্রিজটা আনছি, ঠিক আছে। মানে আমাদের শোরুমে আছে কিন্তু মানে রিভিউতে আনছি আর কি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা ইনভার্টার ফ্রিজ এটা। হ্যাঁ, তারপর এটা 5 স্টার, তারপর এটা এনার্জি সেভার, সব কিছু এটাতে অ্যাক্টিভ করা আছে। হ্যাঁ, 800 তারপর এখানে দেখেন 333/348 লিটারের ফ্রিজ এটা। বাইরের উদ্দেশ্যে আর কি রিভিউটাতে করতেছি। আর আপনার যাদের লাগবে অল বাংলাদেশ যে কোনো বাংলাদেশের প্রান্ত থেকে আমাদের কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে। অল বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আমাদের কুরিয়ার মাধ্যমে এই ফ্রিজগুলো আপনারা ক্রয় করতে এবং করতে পারেন। 1 টাকাও পেমেন্ট করতে পারেন না, ফ্রিজ পৌঁছানোর পর আপনারা টাকা পে করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, আমার কাছে এটা বেস্ট লাগছে। আপনারা দেখেন সম্বন্ধে ব্যবহার এই যে খোদাই করা বলছিলাম আমি আপনাদের, দেখেন এই খোদাই করা এরকম আছে কিনা ফ্রিজে, তাহলে বুঝবেন আপনার প্লাস্টিকটা 1 নাম্বার। দেখেন অনেক ভালো একটা 2টা 3টা 4টা, অন্যান্য ফ্রিজে 2টা বা 3টা থাকে, এটাতে 4টা থাকে এবং এটাতে আমার কাছ থেকে অনেক বেস্ট লাগছে। দেখেন আর ড্রয়ারগুলো অনেক বড় এবং দেখেন আরাম গরু রাখা যাবে, অনেক বড় ফ্রিজ এটা। হ্যাঁ, এগুলো 100% কপার টিউব দেখতে পাচ্ছেন। হ্যাঁ, গ্রোথ অনেক মোটা। এটা বাইরের উদ্দেশ্যে রিভিউটা আনা। এটার বর্তমানে প্রাইস আছে 49,000। আমাদের শোরুম নিলে ডাইরেক্ট 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র পড়বে 54,000 টাকা, ঠিক আছে। সরি 49,000 টাকা, মাত্র পড়বে 44,000 টাকা, ঠিক আছে। হ্যাঁ, ভুলে পড়লে বলছি 54,000 টাকা, আমি আপনাদের সরি বলছি। মাত্র পড়বে এটা 44,000 টাকা। এত বড় ফ্রিজ, এটার বড় ফ্রিজ হয় আপনার 2 ডলার, এটা 1 ডলারের ভিতরে সর্ববড় ফ্রিজ হয় আর কি, ঠিক আছে। ধন্যবাদ এত বন্ধু রিভিউটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে চান দ্রুত সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে বেশি বেশি করে ফেসবুকে শেয়ার করুন আর প্রতিদিন 2টা করে আমার ফুল ভিডিও দেখবেন আমার ইউটিউব থেকে। ধন্যবাদ।